আকাশে থাকা অবস্থায় যদি ফাইটার জেটের পাইলটের ইউরিন চাপে তাহলে তারা কি করে? তারা কি ইমার্জেন্সি ল্যান্ডিং করে নাকি বাতাসেই ছেড়ে দেয়? চলুন জেনে নেওয়া যাক। আসলে পাইলট এত ছোট কাজের জন্য ল্যান্ডিং করে না, বরং তাদের কাছে পিডল প্যাক নামের একটি ব্যাগ থাকে। যখনই পাইলটের টয়লেটের প্রয়োজন পড়ে তখন ফাইটার জেটকে অটো পাইলট মোডে দিয়ে পাইলট এই ব্যাগে তার প্রয়োজন সারে। তবে যুদ্ধের সময় একে অ্যাভয়েড করা হয়, কারণ অটো পাইলট মোডে রাখার ফলে এনিমি পেছন থেকে অ্যাটাক করতে পারে। তাই এর জায়গায় এএমএক্স ডিম্যাক্স এর ব্যবহার করা হয়, যেখানে মেল পাইলটের আন্ডারওয়্যারে একটি স্পাউচ লাগানো থাকে আর ফিমেলদের একটি প্যাডের মতো লাগানো থাকে যাতে একটি পাইপ অ্যাটাচ করা থাকে। আর এই কন্ট্রোল ইউনিট ডিভাইসটি একটি ব্যাগে লাগানো হয়। তারপর প্লেনে থাকা পাইলট পাইপটি এই ডিভাইসে কানেক্ট করে দেয়। ব্যাস, এরপর আরামসে গুলি আর মূত্র